तेरा स्वामी आगे दया करूंगा का मेरे से तो चरणों न लागे जन्म जन्म रही भूल में नहीं पाया हेरा काल करम के जाल में रही भोग दुखेदा जगत जियो भर मत फिरे ने तो चारो खानी ज्ञानी जोगी बिल रहे सब मन की खाने आग जगा मेरा अधिका मिले सदगुरु आए राधा स्वामी धाम का मही भेद जनाए जासे ऊंचा देश है वह आदर ठिकाने बिना संत पावे नहीं श्रुत शब्द निशाने राधा स्वामी नाम के मही महिमा सुनाई विरह अनुराग जगायो के घर पहुंचु भाए साध संग पर सार रस मैंने पियायो भाई प्रेम लोगा दूर चरण में मन शांत न आए कड़प उठे वे कल रंग कस पिया घर जाए दर्शन रसुनी को निकलो गए मन तिरताए सुरत चढ़े आकाश में हर शब्द दिलासा धाम धाम निरखत चले पावे निज घर वासा यो आसा मेरे मन बसे रहे चित्त उदासा बिना सुनो कृपा करो निज चरण निवासा पुण्य ना कोई समरथ नहीं जैसे मागो दाना प्रेम धारु बरखा करो बोलो अमृत खाना दीन दयाल दया करो मेरे सुमरत स्वामी शुकर करो राम ने तो राधो स्वामी तुमने न कोई समरथ नहीं जैसे मागो दाना प्रेम धारु बरखा करो बोलो अमृत खाना दीन दयाल दया करो मेरे सुमरत स्वामी शुकर करो नाथ राम ने तो राधा स्वामी शुकर करो नाथ राम ने तो राधा स्वामी बार बार करो जोर कर सविनय करो पुकार साध संग मुनि देव ने तो परम गुरु दातार कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार राधा स्वामी परम पितु मैं तुम सदाय हार बार बार बल जाओ तन मन मार चरण पर क्या मुख ले मैं गाओ मेहर करी जस कृपा करू धन्य धन्य गुरुदेव दया सिंधु पुरन धुनि नित करो तुम सेव अचल भक्ति मोहि देव प्रभु दीनय दीनय नाथ हाथ गोवा तुम मान करो अब राखुल तो साथ दीन दयाल कृपा निधि हम क्रोध मघ लोभ सभी हर मई प्रभु राखु मेरी लाज तुम दारे अब नहीं पढ़ा राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा अब करो दया पर तपसा तुम दार्य की विलंब क्या दया करो मेरे साईया रे हो प्रेम पिता दुख सुख कुछ कहते नहीं सूटे सब उपाय दया करो साईया रे हो प्रेम पिता दुख सुख कुछ कहते नहीं
छूटे सब उत्पात आर बार कर जोड़ कर सविनय करूं पुकार साध संग मुनि देव निप परम गुरु दातार साध संग मुनि देव निप परम पिता दातार गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुदेव परम ब्रह्मा तस्मै श्री गुरवे नमः अवन्नमन्मलाकारं व्यक्तं येनो चराचरं तत्पादं ग्रसितं येनो तस्मै श्री गुरवे नमः ज्ञानोदीरणं दस्यो ज्ञानञ्जनशलाकं चक्षुरुन्मीलितं येनो तस्मै श्री गुरवे नमः आवरण्यं नमो व्याप्तं येनो कृत्सन्नं चराचरं तत्पादं ग्रसितं येनो तस्मै श्री गुरवे नमः परिव्याप्तं तैलोक्यं सचराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः नागिरोधीकं तत्त्वं नागिरोधीकं ततो तत्त्वज्ञानाद्ब्रह्म नास्ति तस्मै श्री गुरवे नमः अन्नादो श्री अन्नातो मातगुरु श्री जगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री गुरवे नमः गुरादीनाम् गुरु परम ग्रहणास्ति तस्मै श्री गुरवे नमः ब्रह्मानन्दं परम सुखदं केवलं ज्ञानं मूर्तिं द्वन्द्वादीतं भवतु सादृशं तत्त्वं सादिलक्षं एकं नित्यं विमलमौचलं सर्वहि साक्षीभूतं भावातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वं नमामि सद्गुरुं त्वं नमामि सद्गुरुं त्वं नमामि जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल रे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल राधे गोविंद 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 बोल सदा ठाकुरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल रे सारो रे मन कपट चतुरे मनने बोल हरि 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 नाम परम ब्रह्म जीवरो मूल धर्म अधर्म कुकर्म हर रे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल रे हर रे मन भवेर वाता भजबा नामे करो रे नेश राधे गोविंद नाम ते भजने लोये नयन निरे सदा आसुरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल राधे गोविंद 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 बोल सदा आसुरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल रे हर रे मन कपट चतुरे भजने बोल हरि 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 बोल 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 हरि नाम परम ब्रह्म जीवरो मूल धर्म अधर्म कुकर्म हर रे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद बोल रे हर रे मन भवेर आशा हर पाना में करो रे नेश राधा बोल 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 राधे गोविंद नाम की बोलने लोये नयन निरे सदा आसुरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद बोल
राधे गोविंद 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 गोरे सदा राधे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद गोरे जय राधे राधे कृष्ण कृष्ण गोविंद गोविंद गोरे। जय जय गुरु जय गुरु। आज 24 जून बृहस्पतिवार सत्संग विहार खतरा परिचालित ऑनलाइन सत्संग आजकल आयोजक श्रद्धेय प्रवीर हालदार महाशय खतरा थेके तार छेले ओ मेयेर जन्मदिन उपलक्षे एई सत्संगेर आयोजन करेछेन। आमरा एक्षणे तार छेले ओ मेये तादेर सर्वांगीन मंगल इष्टच्छल जीवन सुस्वास्थ्य कामना करी परम दयाले रातुल चरणे से संगे तार परिवार परिजन प्रत्येक सुस्थता और इष्टच्छल जीवन प्रार्थना करी एवं विश्ववासीर मंगल प्रार्थना करी परम दयाले रातुल चरणे एवं से उद्देश्य आमरा एखन नाम सहयोगे 5 मिनट काल प्रार्थना जानाब। नामेर समय हलो
ওম ব্রহ্ম পরব্রহ্ম অকুল মালিক রাধেশ্যামী দাল তোমার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। জয় গুরু সকলকে। এরপর আমরা পরম দয়ালের অমীয় গ্রন্থাদি থেকে পাঠ শুনব। প্রথমেই সত্যানুসরণ পাঠ করার কথা ছিল আজকের আয়োজক প্রবীর হালদারদার, কিন্তু তিনি এখনো আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি, তাই আমি পরম দয়ালের গৃহস্থলিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে বাণী পাঠ করছি। বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। প্রেম ভক্তিরই ক্রমোন্নতি, ভক্তির গাঢ়ত্বই প্রেম। অহংকার যেখানে যত পাতলা, ভক্তির স্থান সেখানে তত বেশি। ভক্তিভিন্ন সাধনায় সফল হওয়ার উপায় কোথায়? ভক্তি সিদ্ধি এনে দিতে পারে। বিশ্বাস যেমন অন্ধ হয় না, ভক্তিও তেমনি মূঢ়া হয় না। ভক্তিতে কোনো কালে কোনো রূপে দুর্বলতা নেই। ক্লিবত্ব দুর্বলতা অনেক সময় ভক্তির খোলস পরে দাঁড়ায়, তা হতে সাবধান হও। ওম শান্তি শান্তি শান্তি, জয় গুরু। এরপর আমরা সত্যানুসরণের যে বাণীটি পাঠ করা হলো তার ইংরাজি অনুবাদ পাঠ শুনব। ইংরাজিতে ওই অংশটির পাঠ করছেন তাপন মাহাতো খাতড়া থেকে। কল্যাণীয় তাপন মাহাতো। Now the English version of the written part of Suttanusarana. When the mind is fastened to worldly things, it is addiction. When it is attached to the divine, it is devotion. Love is the gradual development of devotion. Concentration of devotion is love. The thinner the pride, the bigger the place for devotion. How can one succeed in an avowed activity without devotion? Devotion alone can bring success. As faith is never blind, so devotion is never stupid. In no way, at no time, is there weakness in devotion. Imbecility and weakness often appear in the grab of devotion. Be aware of these. Peace, peace, peace. Joy Guru, Joy Guru. Joy Guru. এরপর পরম দয়ালের চলার্ষাদি গ্রন্থ থেকে বাণী পাঠ করবেন পাঁচমুড়া বাঁকুড়া থেকে শ্রদ্ধেয় নরোত্তম দেদা। শ্রদ্ধেয় নরোত্তম দা, শ্রদ্ধেয় নরোত্তম দেদা। জয়গুরু, হ্যাঁ দাদা, পাঠ হ্যাঁ শুরু শোনা করুন। যাচ্ছে? জয় আজ্ঞা আজ্ঞা, শোনা যাচ্ছে, শুরু করুন। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চলার্ষাদি গ্রন্থ হইতে পাঠ। প্রয়োজনা নু পূরণে আলস্যকে প্রশ্রয় দিও না, সেবা তৎপর হও, সংবর্ধনায় মানুষকে অভিনন্দিত করো, সাধ্যমতো যেমন করিয়া পারো অন্যের প্রয়োজনের অনুপূরক হও, নিজে তুষ্ট ও তৃপ্ত থাকিয়া পরকে তুষ্ট ও তৃপ্ত কর। দেখিবে না চাইলেও অর্থ ঐশ্বর্য তোমাতে অবাধ হইয়া থাকিবে, দরিদ্রতা দূরে দাঁড়াইয়া তোমাকে অভিবাদন করবে। বাণী সংখ্যা 30। জয় গুরু। জয় গুরু দাদা, জয় গুরু। এরপর আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে বাণী পাঠ শুনব।
ফতেসিংপুর পশ্চিম মেদিনীপুর থেকে শ্রদ্ধেয় শ্রী প্রদ্যুৎ দেদার কাছ থেকে। জয় গুরু। জয় গুরু দাদা। বিশ্বব্যাপী এই মহাদুর্দিনে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রদত্ত বিধান সমূহ গ্রন্থ শাস্ত্র সদাচার সূত্র থেকে বাণী পাঠ করছি। জীবন নষ্ট করো না, জীবনের উপার্জন যা শাস্ত্র সৌষ্ঠ রেখে তাই সংগ্রহ করো, আর সেই পারগতাকে বিনায়িত করে যেখানে যেমন দরকার তাই করো। তাই তোমার আহার্য হোক যা জীবনকে উচ্ছল করে তোলে, তা বলে বুদ্ধিতে পরাক্রমে আর সুসংহতিপূর্ণ তাৎপর্যে। বাণী সংখ্যা 101। জয় গুরু। জয় গুরু দাদা, জয় গুরু। এরপর আমরা পরম দয়ালের দেবী সূক্ত গ্রন্থ থেকে বাণী পাঠ শুনব। কলি বিবর্দা থেকে কেয়া চক্রবর্তী মা বাণী পাঠ করবেন, তাকে আমি আহ্বান জানাচ্ছি বাণী পাঠ করার জন্য। জয় গুরু দাদা, শোনা যাচ্ছে? আজ্ঞে মা, জয় গুরু, শোনা যাচ্ছে, শুরু করুন। যেসব নারী স্বামী অনুগতা নয়, স্বামীর অসুবিধা, স্বামীর অসন্তোষ বা তার অনুজ্ঞাকে অবহেলা করে স্বেচ্ছাচারী চলনে চলে, স্বামীতে ব্রতী হয়ে ওঠেনি যারা, তাদের জীবনে প্রাতিব্রত্য প্রতিষ্ঠা লাভ করেনি, পাপ ও দুষ্ট ব্যভিচার সংক্রমণের উপযুক্ত ক্ষেত্র হয়ে ওঠে তারা স্বভাবতই, সন্ধিগ্ন চলনে তাদের সঙ্গ করাই সমীচীন। তোমরা যতদিন তার স্বামীর অনুগতি সম্পন্ন হয়ে ব্রতচারিণী হয়ে নিজেকে কৃতার্থ না করে তোলো। বাণী সংখ্যা 46। জয় গুরু। জয় গুরু মা, জয় গুরু। এরপর পরম দয়ালের শ্রীমুখ নিঃসৃত নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ করার জন্য ময়নাপুর বাঁকুড়া থেকে কুমারী মৈত্রী মল্লিক মাকে আমি আহ্বান জানাচ্ছি। মৈত্রী মা। জয় গুরু। শিশি জয় ঠাকুরের গুরু। নারীনীতি গ্রন্থ থেকে পাঠ। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর যেমন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়, তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। নিদ্রায় চেতন থাকা ভগবানের আশীর্বাদ, আর এই চেতনাই জীবন। তুমি বৃথা নিদ্রাকে সাধিয়া আনিও না, ততটুকু ঘুমাইও যাহার ফলে আরো উদ্দীপ্ত হইয়া উঠিতে পারো। বাণী সংখ্যা 34। ওম ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠী। জয় গুরু। জয় গুরু, জয় গুরু মা, জয় গুরু। এতক্ষণ ধরে আমরা শঙ্খধ্বনি প্রার্থনা এবং পরম দয়ালের বিভিন্ন অমীয় গ্রন্থাদি থেকে পাঠ শুনলাম। আজ শঙ্খধ্বনি করেছেন শ্রদ্ধেয়া সুতপা সিংহমা, প্রার্থনা করেছেন পরম শ্রদ্ধেয় সত্যব্রত মণ্ডলদা পাথর মোড়া বাঁকুড়া থেকে। সত্যানুসরণ এবং বিভিন্ন গ্রন্থাদি থেকে আমরা পাঠ শুনলাম। যে সমস্ত দাদা ও মায়েরা এই পাঠে অংশ নিয়েছেন, প্রতি প্রত্যেকেই অত্যন্ত সুন্দরভাবে তা করেছেন, ভক্তি ভরে বাণীগুলি পাঠ করেছেন, খুব সুন্দর শোনা গেছে। তাই সৎসঙ্গ বিহার খাতড়ার পক্ষ থেকে আমরা তাঁদের ও তাঁদের পরিবার পরিজনের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল, সুস্বাস্থ্য ও ইষ্টচ্ছল জীবনের প্রার্থনা জানাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে। সকলকে জয় গুরু মা।
সকলকে জয় গুরু দাদা। এরপর আমরা ভক্তিগীতি ও কীর্তনের পর্যায়ে আসছি। প্রথমেই ভক্তিগীতি পরিবেশন করার জন্য আমি হালি শহর 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে সবিতা দাসমাকে অনুরোধ জানাচ্ছি। জয় গুরু দাদা, জয় জয় গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল রাঙা শ্রী চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রী চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাস শ্রী চরণে প্রণাম। পরম পূজ্যপাদ প্রধান আচার্য দেব শ্রী শ্রী দাদার শ্রী চরণে প্রণাম জানাই। পূজ্যপাদ শ্রী শ্রী বাবাই দাদা শ্রী চরণে প্রণাম জানাই। গুরু পরিবারের সকলে শ্রী চরণে আমার প্রণাম। উপস্থিত অনলাইন সকল দাদা এবং মাকে আমার রা নন্দিত জয় গুরু প্রণাম শ্রদ্ধা জানাই। আমি পরমদয়ালে একটি ভক্তিগীতি পরিবেশন করার চেষ্টা করছি। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাস, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও। শ্রী শ্রী ঠাকুরের কথা বাস্তবে করলে জগতের কল্যাণ হবে, থাকিতে করলে কাজ কাজেতে পড়বে বার, তখন সময় নাহি পাবে। শ্রী শ্রী ঠাকুরের কথা বাস্তবে করলে জগতের কল্যাণ হবে, থাকিতে করলে কাজ কাজেতে পড়বে বার, তখন সময় নাহি পাবে। পারো তো এখনই ধরো, উঠে পড়ে লেগে পড়ো, জন্ম সফল করো, ইষ্টের পথ ধরো, সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতাও, সৎ নামে জগৎ মাতা। যজন যজনারিষ্ট ভীতি স্বস্তয়নি সদাচার, বাঁচা বাড়ারে মন্ত্র নিয়ে সৎ নাম জপ বারবার। যজন যজনারিষ্ট ভীতি
সস্ত যোনি সদাচার বাঁচাবার আরে মন্ত্র নিয়ে সত নাম জপ বারবার কান পেতে শোনো এই ধ্বংসের দামামা আকাশ বাতাস ছেয়ে ফেলেছে নিমেষে লয় হবে সব রসাতলে যাবে প্রলয়ের সংকেত বেজেছে কান পেতে শোনো এই ধ্বংসের দামামা আকাশ বাতাস ছেয়ে ফেলেছে নিমেষে লয় হবে সব রসাতলে যাবে প্রলয়ের সংকেত বেজেছে পারো তো এখনই ধরো উঠে পড়ে লেগে পড়ো পারো তো এখনই ধরো উঠে পড়ে লেগে পড়ো সৎ মন্ত্রে দাও দীক্ষা সৎ নামে জগৎ মাতা সৎ নামে জগৎ মাতা প্রেক্ষাপটে আমরা এই সৎনাম নিয়ে পরম দয়ালকে মাথায় রেখে সবাই জগতের কল্যাণের জন্য আসুন এগিয়ে যাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে আপনার আপনার পরিবার পরিজনের প্রতি প্রত্যেকের সুস্বাস্থ্য সুদীর্ঘ জীবন ও স্থির চলনের প্রার্থনা জানাই জয় গুরু মা জয় গুরুদেব এরপর আমরা জয় গুরু এরপর আমরা কীর্তন পরিবেশন করার জন্য কুচবিহার থেকে শ্রদ্ধেয় স্বপন চন্দাকে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধেয় স্বপন চন্দা শ্রদ্ধেয় স্বপনদা আমাদের মধ্যে আছেন শ্রদ্ধেয় স্বপন চন্দা আপনি কি আছেন পরের গানে চলে যাওয়া ভালো তারপর দেখা থাকে যদি উনি জয়েন করেন নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিংবা অন্য কোনো কারণে আমরা শ্রদ্ধেয় স্বপনদাকে এখন আর পাচ্ছি না তাই আমরা পরবর্তী সঙ্গীত পরিবেশনের জন্য বন্দন পুরুলিয়া থেকে হয়তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য জয়েন কিছু আওয়াজ পাচ্ছেন না কিন্তু আছেন লিংকে আছেন দাদা ঠিক আছে কিন্তু হ্যাঁ
ওনাকে তো আসতে হবে। হ্যাঁ হ্যাঁ সে তো নিশ্চয়ই আবার দেখবো। হ্যাঁ জয় গুরু, জয় গুরু দাদা। রমা দত্ত না শুরু করুন। হ্যাঁ জয় গুরু, রমা শোনা দত্ত যাচ্ছে? নন্দন থেকে। জয় গুরু। হ্যাঁ শোনা যাচ্ছে। জয় গুরু, জয় গুরু। তোমারে প্রণাম জানাই, ঠাকুর
প্রভু তোমারে প্রণাম জানা। জয় গুরু দাদা। জয় গুরু মা, জয় গুরু। আমরা অত্যন্ত সুন্দর একখানি সঙ্গীত শুনলাম রমা দত্ত মা সঙ্গীত পরিবেশন করলেন বান্দান পুরুলিয়া থেকে। আমরা খাত্রা সৎসঙ্গ বিহার থেকে রমা দত্ত মা ও তার পরিবার পরিজনের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি এবং ইষ্টি চলনের প্রার্থনা জানাই পরম দয়ালু রাঙ্গার আতুল চরণে। সৎসঙ্গ বিহার খাত্রার পক্ষ থেকে আমরা রমা দত্ত মাকে ধন্যবাদ জানাই। এমনি করে আমাদের মাঝখানে থেকে আমাদের এই অনুষ্ঠানকে আরো তর দিকে যেন নিয়ে যেতে পারি, রমা দত্তমাকে আমরা যেন আবার আমাদের মাঝখানে সঙ্গীত পরিবেশনের জন্য পাই, এই প্রত্যাশা রাখছি। আমরা এরপর শ্রদ্ধা স্বপন চন্দা কুচবিহার থেকে, যদি আপনি আমাদের মাঝখানে এসে থাকেন তাহলে আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি আপনার কীর্তন পরিবেশনের জন্য। শ্রদ্ধেয় স্বপন চন্দা। জয় গুরু, শোনা যাচ্ছে দাদা? আজ্ঞে দাদা, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। শুরু করেন দাদা। গুরুর নাম নিয়ে ভাসানো তরি যেদিন ডুবে যাবে চন্দ্র সূর্য গ্রহ, সেদিন তারাও ডুবে যাবে, সেদিন তারাও ডুবে যাবে। গুরুর নাম নিয়ে ভাসানো তরি যেদিন ডুবে যাবে চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে সেদিন, তারাও ডুবে যাবে রে। বহু দিনের পরে আবার মরা গানে এলো জোয়ার, বহু দিনের পরে আবার মরা গানে এলো জোয়ার, আবার জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে, বার জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে, এবার আর কি তোরি ডুবে রে, এবার আর কি তোরি ডুবে রে, জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে, জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে, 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 জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে, জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে, জোয়ারে ধরেছে পারি আর কি তোরি ডুবে রে। চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে সেদিন, তারাও ডুবে যাবে রে। গুরুর নাম নিয়ে ভাসানো তরি সেদিন ডুবে যাবে রে চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে সেদিন, তারা
ঢাকাও ডুবে যাবে নব ভাবে নবীন তোলি গুরু হোসেন কান্দারি নব ভাবে নবীন তোলি গুরু হোসেন কান্দারি এবার হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে এবার হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে এবার আর কি তোরি ডুবে রে এবার আর কি তোরি ডুবে রে তোমার হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে এবার হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে এবার আর কি তোরি ডুবে রে আর কি তোরি ডুবে রে আর কি তোরি ডুবে রে হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে হোক না কেন তুফান ভারী আর কি তোরি ডুবে রে চন্দ্র সূর্য সহ তারা তারাও ডুবে যাবে রে সেদিন তারাও ডুবে যাবে নাম নিয়ে ভাসানো তোরি যেদিন ডুবে যাবে রে চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে সেদিন তারাও ডুবে যাবে মুকুন্দ দাসে ভনে পূজানে আর ভয় করিনে মুকুন্দ দাসে ভনে পূজানে আর ভয় করিনে বাস গুরুর নামে বাদাম তুলে পূজানবে যাব রে দয়াল গুরুর নামে বাদাম তুলে পূজানবে যাব রে এবার উজানবে যাব রে এবার উজানবে যাব রে দয়াল গুরুর নামে বাদাম তুলে পূজানবে যাব রে দয়াল গুরুর নামে বাদাম তুলে পূজানবে যাব রে এবার উজানবে যাব রে উজানবে যাব রে গুরুর নামে বাদাম তুলে উজানবে যাব রে গুরুর নামে বাদাম তুলে উজানবে যাব রে উজানবে যাব রে উজানবে যাব রে গুরুর নামে বাদাম তুলে উজানবে যাব রে গুরুর নামে বাদাম তুলে উজানবে যাব রে চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে সেদিন তারাও ডুবে যাবে গুরুর নাম নিয়ে ভাসানো তোরি সেদিন ডুবে যাবে রে চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে সেদিন তারাও ডুবে যাবে জয় গুরু জয় গুরু দাদা জয় গুরু জয় গুরু দাদা জয় গুরু মন মাতানো কীর্তন আমরা শুনলাম শ্রদ্ধেয় স্বপন চন্দার কাছ থেকে একেবারেই অন্য জগতে আমরা পৌঁছে গেছি পরম দয়ালকে নিয়ে তার উপরে নিষ্ঠা রেখে আমরা যদি চলতে পারি তার নামে আমরা যদি তরি ভাসাতে পারি তা কিন্তু আর কোনোদিনও ডুববে না তাই এই কীর্তনের সুরে সুর মিলিয়ে আসুন আমরা সবাই তাকে ধরে আমাদের
জীবন পথে পাড়ি দিই। জয় গুরু দাদা, আপনি ও আপনার পরিবার পরিজন প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। পরম দয়ালের রাঙার আতুল চরণে আপনাদের সুস্বাস্থ্য, সুদীর্ঘ জীবন ও ইষ্টি চলনের প্রার্থনা জানাই, এবং সেই সঙ্গে সৎসঙ্গ বিহার খাতড়ার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আরেকখানি কীর্তন শুনব। কীর্তন পরিবেশনের জন্য এলাহাবাদ থেকে শ্রদ্ধেয় শিবেশ সরকারদাকে আমি আহ্বান জানাচ্ছি। শ্রদ্ধেয় শিবেশ সরকারদা, জয় গুরু দাদা, জয় গুরু দাদা, জয় গুরু। আওয়াজ শোনা যাচ্ছে? আগে শোনা যাচ্ছে, আপনি শুরু করুন। কীর্তন গাইবার আগে দুটো কথা না বললেই নয়, আমি তো কোনো গায়ক নই, তবে লকডাউনে পরমপিতার দয়ায় গান গাওয়া শেখা হয়ে গেছে। আমার পরম সৌভাগ্য আপনাদের এখানে উপস্থিত থাকতে পেরে। পরম দয়ালের রাতুল চরণে চেষ্টা করছি একটা কীর্তন করবার। ওরে ওরে আমার সবার সাথী, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সারাতে দাও সারা, তুমি সব সারাতে দাও সারা, ওরে ওরে আমার সবার সাথী, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সারাতে দাও সারা, তুমি সব সারাতে দাও সারা, ওরে তোমার পানি শুনে শোভন শুনতে তোমার বাণী শুনে শোভন শুনতে পেয়েছে, আমার সাথে আমার সাথে
জয় গুরু দাদা, জয় গুরু। অত্যন্ত সুন্দর আচার্যদেব শিষ্য দাদার অত্যন্ত প্রিয় কীর্তন আপনি আমাদের মাঝখানে পরিবেশন করলেন। আমরা সকলেই মুগ্ধ হয়ে এই কীর্তন শুনছিলাম। দয়ালের যা বলা আছে, কীর্তন মানুষকে, মানুষের মনকে হঠাৎ করে অনেক উচ্চে নিয়ে যেতে পারে। আপনার এই কীর্তন অত্যন্ত ভাবমুখী পরিবেশ আমাদের মাঝখানে তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে দাদা। জয় গুরু, জয় গুরু। আমরা আমাদের মাঝখানে শ্রদ্ধেয় শিবেশ সরকার থেকে পেয়ে অত্যন্ত আনন্দিত। আমরা যেন আবারও আপনাকে আমাদের মাঝখানে কীর্তন পরিবেশনের জন্য পাই সেই প্রত্যাশা রাখছি। সেই সঙ্গে পরম দয়ালে রাঙার আতুল চরণে আপনার ও আপনার কীর্তনে যারা সহযোগিতা করলেন ও আপনার পরিবারের প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল, সুস্বাস্থ্য ও ইষ্টচ্ছল জীবনের প্রার্থনা জানাই। সেই সঙ্গে সৎসঙ্গ বিহার খাতলার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় গুরু দাদা, ভালো থাকবেন। আমরা এতক্ষণ শিবেশ দা, জয় গুরু। আমি আসানসোল থেকে শুনলাম আপনার কীর্তন, খুব ভালো লাগলো। জয় গুরু, জয় গুরু। আগে জয় গুরু, একটু আমরা প্রসঙ্গের দিকে আসবো এবার। এরপর আজকে আমরা ইষ্ট প্রসঙ্গের জন্য পেয়েছি আমাদের মাঝখানে পরম দয়ালের অত্যন্ত ভক্ত মানুষ, সহপ্রতিঋত্বিক, পরম শ্রদ্ধেয় পবিত্র কুমার ঘোষ দাকে সম্বলপুর ওড়িশা থেকে। আমরা এখন
তাকে অনুরোধ জানাবো ইষ্ট প্রসঙ্গ করার জন্য। শ্রদ্ধেয় পবিত্র কুমার ঘোষদা। দাদা জয় গুরু, পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল শ্রী চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী দাদার শ্রী চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজনীয় শ্রী শ্রী বাবাই দা ও ঠাকুর পরিবারের সকলের শ্রী চরণে আমার কোটি কোটি প্রণাম। সৎসঙ্গ বিহার খাতড়া তরফ থেকে অনুষ্ঠিত আজকের এই সান্ধ্য অনলাইন সৎসঙ্গের সঞ্চালক মহোদয় ও সৎসঙ্গে যুক্ত শ্রী শ্রী ঠাকুরের একনিষ্ঠ কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ গুরুভাই ভক্তিমতী মায়েরা ও সৎসঙ্গপ্রেমী সাধু সজ্জনবৃন্দ, সকলকে আমার রানন্দিত জয় গুরু প্রীতি শুভেচ্ছা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সকলের সার্বিক কল্যাণের জন্য শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রার্থনা জানাচ্ছি। আজকের এই সৈয়দ সৎসঙ্গ যে আয়োজন করেছেন শ্রদ্ধেয় প্রবীর হালদারদা, তার ছেলে মেয়ের জন্মদিন এবং বিশ্বকল্যাণের জন্য, তার মঙ্গলের জন্য ছেলে মেয়েদের এবং তার পরিবারের সকলের সার্বিক মঙ্গল শান্তি স্বস্তি এবং ইষ্টিভূত জীবন নিয়ে ব্রতী হয়ে থাকুন এবং মঙ্গলের অধিকারী হন, এই নিয়ে সেটাকে প্রার্থনা জানাচ্ছি। যাই হোক, আমি অত্যন্ত আনন্দিত ওয়েস্ট বেঙ্গলের একটা জায়গায় আমি সৎসঙ্গে অ্যাটেন্ড করতে পারে। আমি বলে রাখছি আমার পরিচয় দাদারা, যে আমি বাঙালি হলেও আমার জন্ম ঝাড়খণ্ড এবং কর্মজীবন আমার উড়িষ্যা, বাংলার সঙ্গে আমার লিঙ্ক তেমন নেই, আর তেমন আমার ভাষাটাও একটু খাপছাড়া লাগতে পারে। তো গত 20 তারিখ আমাকে শ্রদ্ধেয় সুধাংশু মজুমদার দা সর্বতৃপ্তি কলকাতা এবং তিনি উড়িষ্যায় থাকেন, আমাকে হঠাৎ একবার ফোন করলেন এবং কথা প্রসঙ্গে বললেন যে দাদা আপনি একবার ইষ্ট প্রসঙ্গ করুন খাতড়া বাঁকুড়াতে সপ্তম বিহারে। তো আমি ভাবলাম অযাচিত হবে, ঠাকুরের দয়া একটা মানে আমন্ত্রণ আসছে, তো নিশ্চয় বললাম নিশ্চিতভাবে বলবো আমি। তিনি বললেন বাংলাতে বলতে হবে, আমি বাংলাতে কোনোদিন বলিনি, তবু আমি বাংলাতে বলতে চেষ্টা করবো। এটা ঠাকুরের ইচ্ছা, ঠাকুর চান সবসময় মানুষকে অযোগ্য মানুষকে যোগ্য করতে, এবং ঠাকুর যেটা তার প্রেরণা দিয়েছেন আমাকে আমন্ত্রণ করার জন্য আপনাদের তরফ থেকে, সেই জন্য আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ঠাকুরের কাছে আপনাদের মঙ্গলের জন্য প্রার্থনা করছি। যাই হোক, সাম্প্রতিক যে পরিস্থিতি, প্রায় 1 বছর 3 মাস হয়ে গেল আমাদের ভারতবর্ষ এবং সারা পৃথিবীর যে সংকটাপন্ন অবস্থা, এই করোনা মহামারী সবাই জানছেন কি বিভৎস রূপ, লক্ষ লক্ষ লোক মানে কম বয়সে মারা যাচ্ছে এবং অনেকে আক্রান্ত হচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, ভীষণ অবস্থা। তো এই যে অবস্থায় সরকারের তরফ থেকে আমাদের নিয়ন্ত্রণ করা অনেক আছে, বাইরে যেতে পারছি না, বাজার মার্কেট গেলেও ভয় লাগছে, সৎসঙ্গ বন্ধ, সৎসঙ্গ বিহারও বন্ধ, সব জায়গায় নিয়ন্ত্রিত জীবন, কিন্তু একটা জায়গায় দেখছি সম্পূর্ণভাবে খোলাখুলি, যেটা হচ্ছে অনলাইন সৎসঙ্গ। অনলাইন সৎসঙ্গ আগে কখনো এর ব্যবস্থা ছিল না, কিন্তু এই করোনার সময় ঠাকুরের অশেষ করুণা হয়েছে, এই যে ব্যবস্থা নেটের মাধ্যম দিয়ে হচ্ছে আগে কোনো ছিল না, এবং এটা এমনভাবে হচ্ছে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা বিভিন্ন জায়গায় সৎসঙ্গ হচ্ছে, ভজন কীর্তন এবং অভিজ্ঞ মানে গুরু ভাইদের ভক্তদের মুখ থেকে ঠাকুরের কথা শোনা, বিভিন্ন ভজন কীর্তন শোনা এবং মনটা আনন্দিত থাকছে। যদি এটা না হতো তাহলে আমাদের অবস্থা যে কি হতো তা বলা যায় না, সবসময় আতঙ্কিত অবস্থায় থাকতাম এবং ম্রিয়মাণ হয়ে থাকতাম, ঠাকুরকে হয়তো ভুলে যেতাম। কিন্তু এই যে প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা এর মানে সুযোগ পাচ্ছি, এটা ঠাকুরের দয়া, এবং এর দ্বারা কি হয় আমাদের ইষ্টপ্রণতা বাড়ছে, আমাদের মানে ঐশী প্রেরণা, ঐশী আনন্দ, এবং তার কথাগুলো শুনছি, আমরা চলতে প্রেরণা পাচ্ছি এবং ইষ্টভাবটা আমাদের মধ্যে জাগ্রত থাকছে, ইষ্টপ্রণতা জাগ্রত থাকছে। তো ঠাকুর সত্যানুসরণ এক জায়গায় বলেছেন যে গুরুমুখী জীবের উদ্ধারকর্তা, এই গুরুমুখ আর ইষ্টপ্রণতা একই জিনিস আমি ভাবি। তো গুরুমুখ থাকার দরকার, এবং এ থেকে এটা থাকলে কি হয় মানুষ মহামহা বিপদ এবং বিপর্যয় থেকে রক্ষা পাওয়া যায়, ঠাকুর এ বিষয়ে অনেক জায়গায় বলেছেন এবং সেই বিষয় নিয়ে কয়েকটি ঘটনা আমি উল্লেখ করছি। একবার ঠাকুর পার্লারে বসে আছেন এবং বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী পণ্ডিত বিনোদানন্দ ঝা এবং আমাদের সৎসঙ্গের সেক্রেটারি গোস্বামী, কি গোস্বামী ঠিক মনে পড়ছে না, যাই হোক তিনি ছিলেন কাছে, আর
সেই সময় বিহারে যে মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত ভক্ত মানুষ, ঠাকুরকে অনেক ভক্তি করতেন, বিশ্বাস করতেন, তার কাছে মাঝে মাঝে আসতেন এবং প্রণাম করতে করে বসে আলোচনা করতেন। তো একবার কথা প্রসঙ্গে বলছেন উনি, মানে বিহারের যে মুখ্যমন্ত্রী, যে ঠাকুর আপনি তো চাইছেন সবসময় মানুষকে, মানে মানুষকে ঠিক করার জন্য, মানুষকে মানুষ করার জন্য, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে না মানুষ তৈরি করার জন্য আপনি সবসময় কথা বলেন, কিন্তু দেখা যাচ্ছে বর্তমান ভারতের যা অবস্থা যে মানুষের মধ্যে পারস্পরিক হিংসা, মারপিট, ঈর্ষা, দেশ, পরস্পর কলহ, কারোর সঙ্গে কার ফোটে না, এইরকম তো দেখা যাচ্ছে এবং সারা সমাজটা পচে গেছে। এরকম অবস্থায় আপনি কয়জনকে, কাকে আপনি মানুষ করবেন, মানুষ তৈরি করবেন? তো ঠাকুর ওর কথা শুনে সঙ্গে সঙ্গে একজন ভক্তকে দিয়ে শ্রী শ্রী বরদাকে, তার জ্যেষ্ঠ ছেলে আমাদের শ্রী শ্রী বরদাকে ডেকে পাঠালেন। বরদা তখন খড়ের ঘরে ছিলেন, তিনি আসলেন এবং ঠাকুর উৎকণ্ঠার সহিত বরদাকে জিজ্ঞাসা করলেন, বরদাকে বললেন যে বড় খোকা, অনেকদিন আগে পাবনায় একবার ভীষণ বন্যা হয়েছিল এবং সেই বন্যাতে হাজার হাজার মানুষ, জীব জন্তু সব ভেসে যাচ্ছিল, এমনকি বিশুদ্ধ সর্প, হিংস্র পশুরও ভেসে যাচ্ছিল, মানে মানুষের গায়ে মানে বিশুদ্ধ সাপ এবং পশু পক্ষীও কাছাকাছি লেগে থাকলো, কিন্তু সেই সময় কার এই সাপ মানুষকেও কামড়ায় না, মানুষও সাপকে মারবার জন্য তার সময় নেই বিলকুল। এরকম অবস্থা নিজেকে রক্ষা করার জন্য আপ্রাণ প্রচেষ্টা, কারোর প্রতি কারো হিংসা ভাব কারো মনে আসতেই পারে না বিলকুল, এরকম অবস্থা হয়েছিল। তো বড়দা শুনে বললেন, আজ্ঞা আপনি যা বলছেন অক্ষরত অক্ষরসপরা ঠিক, এবং সেই সময় নিজেকে বাঁচানোর জন্য প্রত্যেকে, প্রত্যেক জীব, প্রত্যেক মানুষ, প্রত্যেক জীবজন্তু সাপ পর্যন্ত সব ব্যস্ত আছে নিজের রক্ষা করার জন্য, তিনি পারস্পরিক যেমন মানে হিংসা বা বিদ্বেষভাব বা যে বিপরীত ধর্মী যে স্বভাব সেটাকে কেবল অ্যাপ্লাই করতে পারছে না। তো এই বলে শ্রী ঠাকুর শৌচালয়ে চলে গেলেন এবং শ্রী শ্রী বর্তাও চলে গেলেন তাঁর পূর্ব জায়গা যে আপনার খড়ের ঘরে, আর কিছু ঠাকুর বললেন না। তো বিনোদানন্দ ঝা বললেন যে ঠাকুর তো কিছু বললেন না, তবে এর মধ্য দিয়ে ঠাকুর এর অ্যান্সার উত্তর দিয়ে গেছেন, যা মনে হচ্ছে যে এরকম ভবিষ্যতে এরকম সময় আসতে পারে, বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় বা যুদ্ধ বিগ্রহ বা এমন কিছু আসতে পারে যখন মানুষ নিজেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যস্ত থাকবে আর কারো প্রতি হিংসা মারপিট ইত্যাদি নিয়ে তার মনে চিন্তাও আসবে না, এবং সেই সময় উপস্থিত হলে তখন অযাচিত হবে মানুষ মানে ঠাকুরকে ধরার জন্য, মানে রাস্তায় মানে ঈশ্বরের রাস্তায়, ধর্মের রাস্তায় আসার জন্য অটোমেটিক নিজে নিজে ইচ্ছিত হবে এবং কাউকে বল প্রয়োগ করতে হবে না, হয়তো এরকম হতে পারে। এরপর আর কিছুদিন পরে একটা ঘটনা, ঠাকুর ছিলেন মানে বর্তমান যে মেমোরিয়া আছে যে হল ঘর ভিতরে, ভিতর থেকে সকালে বেরোচ্ছেন বেড়াবার জন্য এবং পূর্ব কোনো প্রসঙ্গ ছিল না কিছু, কিন্তু হঠাৎ ননীদার দিকে তাকিয়ে বলছেন যে আমি যে সময়ে তোমাদের যা যা বলেছিলাম তা তোমরা করলে না, এখন দেখছি ডিসাস্টার থেকে বা বিপর্যয় থেকে রক্ষা করার কোনো উপায় নেই। তারপরে বলছেন আবার অদূরে যে অস্বস্থ গাছ ছিল কিছু দূরে আগে কিছু দূরে, তো উপরে যে শাখার মাঝখানে যে ফাঁকা জায়গা ছিল সেই দিক থেকে হাত দেখিয়ে বলছেন, যতদূর দেখা যায় শুধু রক্তের ধারা আর নরমুণ্ড, কিছুই দেখা যায় না। আগাতে হলে আগে যেতে হলে নরমুণ্ডকে সরাইয়ে যেতে হবে। তারপরে মানুষের ধন সম্পত্তি, সোনা রূপা চাল ইত্যাদি সব ছিনতাই হবে এবং বাঁচার জন্য মানুষের গাছের পত্র যে পাওয়া, গাছের পাতা পাওয়ার জন্য তার জন্যও মারামারি করতে হবে, তাও হয়তো মিলবে না, এরকম অবস্থা হতে পারে। তো এই অবস্থা, এই কথা শুনে সকলে ভয়ভীত হয়ে পড়লেন এবং ননীদা হাত জোড় করে বললেন যে ঠাকুর এর থেকে রক্ষা করার, রক্ষা পাওয়ার উপায় কি আছে? ঠাকুর বললেন, ওই তো আমি আগে বলেছি, আবার বলছি, এর একমাত্র উপায় ইষ্টপ্রাণতা। তো এইভাবে বলছেন। আবার আরেকটা ঘটনা, ঠাকুর পার্লারে বসে আছেন এবং ননীদার প্রোগ্রাম ছিল আসামে একটা সৎসং অধিবেশনে যোগদান, উৎসবে যোগদান করার জন্য, এবং তার জন্য ঠাকুরের কাছে গেলেন অনুমতি ভিক্ষার জন্য, দাঁড়িয়েছেন এবং ঠাকুর হঠাৎ বললেন, তাকে দেখে বললেন যে ননী বাইবেলে কি আছে? তো ননীদা থতমত খেয়ে গেলেন যে বাইবেলে তো অনেক কিছু জিনিস আছে, আর কি কোন কথাটা বলবো, আর কিছুই বলতে পারছেন না। ঠাকুর বলছেন, কও না, কও। কিছু বলতে না পারে দেখে ঠাকুর একটা কথায় বললেন যে সিল্ড, এই কথাটা বললেন। তো ননীদার কথা মনে পড়ল, সিল অন দি ফোরহেড, বাইবেল একটা তিনি পড়েছেন, তাই বললেন ঠাকুরকে যে প্রভু যীশু কে তার ভক্তরা বলছেন যে প্রভু
আপনি তো স্বর্গরাজ্য স্থাপন করে দিয়েছেন আমাদের, এবং পরবর্তী সময়ে বহুদিন পরে মানুষ যখন ভুলে যাবে কথাগুলো, আবার পাপ কর্মে রত হবে, খারাপ অভ্যাস হবে, খারাপ চরিত্র হবে, কুকর্ম করবে, তখন তো আবার আমাদের ভোগ করতে হবে, খারাপ ভোগ করতে হবে, তো তখন কি, তখন কি আবার আসবেন? তো ঠাকুর তখন বিষ্ণুপৃষ্ট বললেন যে সে সময় যখন আসবে তখন দেখবে অনেক ঠগ লোক এসে ক্রাইস্ট আমার নাম নিয়ে, ক্রাইস্ট বলে ভগবানের পুত্র বলে ধরা বলবে, তোমরা সহজে বিশ্বাস করবে না, এবং তখন মহামারী এবং ভূমিকম্প, অভাব অভিযোগ, বিভিন্ন প্রকার অসুবিধা হতে পারে, যুদ্ধ বিগ্রহ হবে, একটা রাজ্য রাজ্যের বিরুদ্ধে, দেশ দেশের বিরুদ্ধে সব লড়তে থাকবে, এরকম ভীষণ অবস্থা হবে ঠাকুর বললেন। তখন মানুষকে রক্ষা করার জন্য, যখন মানুষ ডাকবে রক্ষা পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য আমি আবার আসবো, এবং আমি আমার দূতদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে আমি তাদের কপালে একটা সিল অন দি ফোরহেড, তার মাথায় একটা সিল আমি দিয়ে করে দেবো, এবং আবার আমি যে জায়গায় আসবো সেই জায়গায় সেই নতুন জেরুজালেম প্রতিষ্ঠা হবে, এরকম অনেক কথা বলেছেন। তারপরে ঠাকুর জিজ্ঞাসা করলেন যে সিল অন দি ফোরহেড এর মানে কি? তো আপনার নরিন্দা বললেন আমরা যে ঠাকুরের নাম পাই এবং আজ্ঞার চক্রে যে নাম করি সেইটা হয়তো হতে পারে, ঠাকুর বলেন তা কইতে পারো, কিন্তু সিল অন দি ফোরহেড হচ্ছে ওই ইষ্টপ্রাণতা। আমরা ঠাকুরকে ধরে যে আমরা ঠিক হবে, ইষ্টপ্রাণতা একটা সাধারণ কথা নয়, একটা শব্দ মাত্র, কিন্তু এর বিরাট ব্যাপক অর্থ এরছে। ইষ্টপ্রাণতা সাধারণ কথা, আমরা যা ঠাকুরের দীক্ষা নিয়েছি সকলকে যে মানছি, এটা ইষ্টপ্রাণতা ঠিকভাবে গজে উঠছে কি না উঠতে পারছে, কিন্তু তার জন্য কি আমাদের ঠাকুরের কথাগুলো ভালোভাবে প্রত্যেকটা কথা আমরা মানতে হবে, এবং তার যে দেওয়া সাধনা নাম এবং প্রেম এটাকে খুব সুন্দর মানে নিষ্ঠার সহিত এবং অনুরেগের সহিত পালন করতে হবে। ঠাকুর যদি বলছেন দুইবার অন্ততপক্ষে 45 মিনিট থেকে 1 ঘন্টা নাম করার জন্য, সে নাম করতে হবে প্রতি মুহূর্তে অহরহ তার স্মরণ করে তার নাম জপ করতে হবে, এবং তার প্রত্যেকটি কথা মানতে হবে, সৎসঙ্গ যেতে হবে, ইত্যাদি যা যা কথা ঠাকুর বলেছেন সবগুলো আপ্রাণ ইষ্টপ্রাণতা, মানে আপ্রাণতার সহিত প্রাণ দিয়ে ইষ্টকে ভালোবাসা, তার কথাগুলোকে মেনে চলা। তো এইগুলো যদি করতে পারি তবে এই বিরাট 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 বিপর্যয় যে আসে তার থেকে আমরা রক্ষা পেতে পারবো। শাস্ত্রে একটা কথা আছে যে কিং কুরবন্তি গ্রহা যশ কেন্দ্রে বৃহস্পতি, যার কেন্দ্রে বৃহস্পতি আছেন তার গ্রহরাও কিছু করতে পারে না। তার মানে হলো একই কথা, কেন্দ্রে বৃহস্পতি মানে ওই ইষ্টপ্রাণতা। আমরা ঠাকুরকে মানছি কিন্তু নিষ্ঠার সহিত এবং মানে অনুরাগের সহিত ভালোভাবে পূর্ণতম মানবো, তার প্রত্যেকটা কথা মানবো, তিনি যেমন খুশি হন। তো ব্যাপক সবসময় আমরা যাই করি, আমরা চাষ করি, চাকরি করি, ব্যবসা বাণিজ্য যাই করি, সব করতে থাকবো, কিন্তু ঠাকুরকে মাথা নিয়ে থাকবো, ঠাকুর ছাড়া অন্য কোনো রাস্তা, অন্য কোনো রাস্তা নেই, এরকমভাবে যদি মানতে পারি তবে আমাদের সেই বিপদ থেকে আমরা উত্তরণ পেতে পারি। তো এইভাবে ঠাকুর বলে গেছেন। তারপরে এই যে বর্তমান মহামারী, মহামারীতে বহু লক্ষ লক্ষ লোক মানে অকাল মৃত্যু হচ্ছে, ঠাকুর কিন্তু চান না মানুষের যে অকাল মৃত্যু হোক, ঠাকুর কোনোদিন চান না। ঠাকুর বলেন যে যখন কারো অকাল মৃত্যু হয় তখন মনে হয় আমার শরীর থেকে মানে অনুপরমাণু সব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তো খুব দুঃখ করতেন। কিন্তু এই অকাল মৃত্যু কেন হচ্ছে? আমাদের নিজেদের মানে ভুলের জন্য, অজ্ঞানতার জন্য। আমরা ঠিক ঠিক ঈশ্বরের বিধানকে মানি না, ঈশ্বরকেও আমরা ঠিকভাবে মানতে পারি না, যার ফলে অন্যায় কর্ম করি, কুকর্ম করি, অখাদ্য খাই, কুখাদ্য খাই, খারাপ কর্ম করি, যার ফলে আমাদের এই মানে ভোগ করতে হয়, এই অবস্থা বা বিপদকে আমাকে ভোগ করতে হয়। কিন্তু ঠাকুর বলছেন মানুষ যদি চায়, তাহলে সহজে 120 বছর পর্যন্ত মানুষ বাঁচতে পারে। মিনিমাম মানুষের মিনিমাম আয়ু হচ্ছে 120 বছর, এটা তার গ্যারান্টি পিরিয়ড। যেমন মানে কর্মী, যেমন ইয়ে কোম্পানিরা বিভিন্ন জিনিস তৈরি করে, বিভিন্ন যন্ত্র এবং মেশিন ইত্যাদি তৈরি করে, এবং তার জন্য গ্যারেন্টি পিরিয়ড দিয়ে থাকে, 2 বছর 3 বছর 5 বছর দিয়ে থাকে। তো তারা জানে যে মেশিনটা কিভাবে তৈরি করেছে, কিভাবে ম্যাটেরিয়াল, কিরকম ম্যাটেরিয়াল দিয়ে এবং কি প্রসিডিওরে তৈরি করা হয়েছে জানে, এবং মিনিমাম তার গ্যারেন্টি পিরিয়ড কত হতে পারে। তাই ঈশ্বর আমাদের যে শরীরকে তৈরি করেছেন তিনি জানেন এর গ্যারেন্টি পিরিয়ড মিনিমাম 120 বছর। ঠাকুর বলছেন মানুষ যদি চায় একশো বছর, 150 বছর, 200 বছর পর্যন্ত মানুষ, 250 বছর পর্যন্ত সহজে বাঁচতে পারে। তো তার উপায় সম্বন্ধে ঠাকুর বললেন এর তিনটা উপায় আছে, একটা হলো সাধনা, দ্বিতীয়টা হলো সাত্বিক আহার গ্রহণ করা, আর তৃতীয়টা হলো ঠিক সময়ে ঔষধ ব্যবহার করা। এই সাধনার কথা বলছেন, সাধনা তো ঠাকুর সব কিছু বলে দিয়েছেন, আমাদের নতুনভাবে বেশ কিছু বলার দরকার নেই। যজন যাজন ইষ্টপতি ষষ্ঠ ইনি সদাচার, এই যে পাঁচটা নির্দেশ বিধান যদি দিয়ে গেলেন, এই সবটা নিয়ে
উন্নত একটা মানে মানে পরিপূর্ণ ধর্ম হচ্ছে। সদাচারকেও ইনক্লুড করেছেন, সদাচার না মানলে শরীর ঠিক থাকবে না, মন ঠিক থাকবে না, শারীরিক সদাচার, মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার এগুলো সব মানতে হবে। এবং নাম যে ঠাকুর দিয়েছেন, এই যে নাম, নাম সবসময় আমরা যদি জপ করি এবং সকাল সন্ধ্যা যদি চক্রপট সামনে দিয়ে ধ্যান করি, তবে এর ফলে কি হয়, আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক বেড়ে যাবে। এবং থানকুনি পাতা ঠাকুর বলেছেন প্রত্যহ খাওয়ার দরকার, কোনোদিন ভুলে ভোলা উচিত নয় এটা। এবং এই নাম করলে, একজন কোন বৈজ্ঞানিক একজন বলেছিলেন আমি শুনেছি, তো মানুষ যখন মানে যে দুঃখ বা বিষাদ অবস্থায় থাকে, তখন তার শরীরের যে রক্ত থাকে তাকে মানে পরীক্ষা করে দেখা গেছে যে 1 ঘন মিলিমিটার রক্তে 1500 WBC নষ্ট হয়ে যায়। এবং মানুষ যখন খুব আনন্দের সহিত থাকে, যখন আমরা ইষ্টের নাম করি, তখন যে মানে ঐশী যে আনন্দ আমরা উপভোগ করি, তখন আমাদের ভিতর রক্ত প্রতি মানে ঘন মিলিমিটারে 1600 সংখ্যার মানে বেড়ে যায়, আপনাদের WBC বেড়ে যায়, মানে ইমিউনিটি পাওয়ার অনেক বেড়ে যায়। তো ঠাকুর বলেছেন এমন কোনো রোগ নেই যা নাম করলে ভালো না হয়, ঠাকুর এর কথা বলেছেন। কিন্তু আমরা তেমনভাবে নাম করতে পারি না, যার ফলে রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের তেমন বাড়ে না। তো এই নাম করার দরকার, তারপরে থানকুনি পাতা খাওয়ার দরকার, এবং সাধনা ভালোভাবে করতে হবে। আর একটা বলছেন সাত্বিক আহার, আহার মানে যার তার হাতে খেতে নেই, যেখানে সেখানে খেতে নেই, মাছ মাংস পেঁয়াজ রসুন ইত্যাদি খেতে নেই। এবং যে রান্না করবে তার মানসিক ভাব ঠিক না থাকলেও খাদ্যটা আমাদের ভিতর খুব প্রভাব পড়ে। এবং মনটা দুষ্ট হলেই জানিস রোগের আচার হয়, এইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। তো মনটা কি হয়, পবিত্র রাখতে হয়, তার প্রতি ভক্তি নিয়ে তার স্মরণ করে ঠাকুর যা বলেছেন সেইগুলো চিন্তা করতে হবে এবং তার কথা অনুসারে চলতে হবে, তাহলে মনটা ঠিক থাকে এবং শরীরও ঠিক থাকবে। আর একটা কথা বলছেন যে মানুষের যখন কোনো রোগ হয় বা অসুবিধা কিছু হয়, তখন সঙ্গে সঙ্গে ওষুধ খেয়ে সেটা চিকিৎসা করে শরীরটাকে ঠিক করে নিতে হবে, কারণ দীর্ঘদিন যদি রোগ থাকে তাহলে শরীরের জীবনী শক্তি অনেক কমে যায়, এইভাবে বলেছেন। তো শুধু ঠাকুর বলেছেন, খালি শুধু যে আমরা 100-150-200 বছর বাঁচলে যে আমরা খুশি হতে পারবো, তখন নাও খুশি হতে পারি, আমরা আরও বাঁচতে পারি, এবং ঠাকুর সেটাকে মঞ্জুর করেছেন। ঠাকুর বলছেন যে আমাদের দীর্ঘ জীবন, যে মরণা মারণা পারত মৃত্যুকে অবলুপ্ত কর, ঠাকুর মরতেও মানা করেছেন এবং মারতেও মানা করেছেন, এবং যদি সম্ভব এই মৃত্যুকে অবলুপ্ত তাড়িয়ে দিতে বলেছেন। এটা কি সম্ভব? এটা অসম্ভব বলে মনে হচ্ছে, কিন্তু ঠাকুর বলছেন এটা সম্ভব, অনন্তকাল ধরে আমরা বেঁচে থাকতে পারি। এবং তার উপায় সম্বন্ধে শ্রী ঠাকুর বলছেন যে এর উপায় হচ্ছে দাদাতু জীবনবৃদ্ধি নিরন্তরং স্মৃতিচুদ্ধিতে, স্মৃতিবাহী চেতনা বা জাতিস্মর, স্মৃতিবাহী চেতনা লাভ করা বা জাতিস্মর লাভ করা, আপনারা হয়তো এই বিষয়ে কিছু জেনে থাকবেন। তো এক সময় 1939 সালে ঠাকুরের বিষয় সম্বন্ধে, ঠাকুরের সামনে এই বিষয়ে অনেক কথা আলোচনা হতো, যে মানুষ যখন মরে যায় তারপর কোথায় যায়, কোথায় থাকে, আবার ফিরে আসে কিনা, জন্মান্তরবাদী আছে এটা সত্য কিনা, ঠাকুরের কাছে আলোচনা হতো। তো ঠাকুর বলছেন বিভিন্ন পত্রপত্রিকায় অনেক সময় বের হয় যে অনেক লোক জাতিস্মর লাভ করে পূর্বজন্মের ঘটনা তার মনে থাকে, তখন তার কাছে গিয়ে সেই বিবরণী সংগ্রহ করে বিজ্ঞানসম্মত হবে, এবং পুঙ্খানুপুঙ্খভাবে যদি সেগুলো আমরা মানে করি অনুসন্ধান করে দেখি এবং তাদের বিবরণ যদি সত্য হয় বলে মনে হয়, তবে মানে জন্মান্তরবাদ ঠিক বলে হবে। এবং সেই সময় তারপর থেকে আমাদের যে তখনকার যে গুরু হয়েছিলেন সুশীলচন্দ্র বসু, অন্যতম গুরু হয়ে ভক্ত, এবং তাকে দিয়ে ঠাকুর ভারতের বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন, এবং এই মানে জাতিস্মর যারা যারা আছে তাদের সন্ধান নিয়ে একটা সংগ্রহ করার জন্য একটা নোট বইতে আশীর্বাদ বাণী একটা লিখে দিয়ে পাঠিয়েছিলেন। এবং তিনি তার নির্দেশকে দীর্ঘদিন ঘুরে ঘুরে এবং 14টা এরকম জাতিস্মর লোকের মানে খবর ডিটেল মানে বিশদভাবে এবং এনে ঠাকুরের কাছে নিবেদন করলেন, এবং ঠাকুর অত্যন্ত খুশি হলেন এবং ঠাকুর বললেন এটা সম্ভব, এবং যদি এই মানে জাতির সময় আমরা লাভ করতে পারি, তবে আমাদের অনন্তকাল ধরে আমরা বেঁচে থাকার সামিল হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন গীতায় যে আত্মা অবিনাশী, একে কখনো নষ্ট করতে পারা যায় না, আগুন একে পোড়াতে পারে না, এবং বায়ু একে বইয়ে নিয়ে যেতে পারে না, এবং জল একে ডুবাতে পারে না, এবং এই আত্মা বারংবার আমরা মরে যাওয়ার পর আবার আমরা জন্মগ্রহণ করি নূতন কলেবরণ নূতন দেহ নিয়ে। তো শ্রীকৃষ্ণ আবার বলেছেন, অর্জুনকে বলেছিলেন যে অর্জুন, হে অর্জুন, এর পূর্বে বহুবার তোমার জন্ম হয়েছে, আমারও জন্ম হয়েছে, কিন্তু তোমার কি কোনো কিছু মনে নেই, কিন্তু আমার সব কিছু মনে আছে।
অর্থাৎ তিনি জাতির স্বয়ং পুরুষোত্তম, তিনি সব বিশ্ব ব্রহ্মাণ্ডে সবকিছু জানেন, সব সময়ের জন্য জানেন, আমরা বিস্মিত হয়ে যাই, ভুলে যাই। তো ঠাকুর এর জন্য বলছেন যে এই যে সাধনা, ঠাকুর যে সাধনা দিয়েছেন এই সাধনার মধ্যে দিয়ে সবকিছু হতে পারে। ঠাকুর বলছেন যে সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। তো মানুষের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই ঠাকুরকে প্রতিষ্ঠা করলে, অর্থাৎ তার দেওয়া যে বাণী আছে, যে ইয়ে সাধনা আছে, দেওয়া আছে, সব কিছু যদি আমরা ঠিক ঠিক পরিপালন করি, তবে আমাদের সব দিক দিয়ে আমরা মানে মানে উদ্ভৃত হয়ে পড়ব, এবং আমাদের মানসিক তো সেই ঠিক হয়ে পড়বে, আমাদের চলন চরিত্র, আমাদের আয়ু, আমাদের মেধাশক্তি সব বেড়ে যাবে, এবং আমরা দেব মানুষের নিশ্চয় রূপান্তরিত হতে পারবো। তো এই বিষয় নিয়ে এই যে আপনার যে ভগবান শাস্ত্রে আছে, ভগবান মনু এবং পাতঞ্জলি এই জাতিসমূহ বিষয়ে অনেক কিছু কথা বলেছেন, এবং ঠাকুর সেগুলো স্বীকার করেছেন, এবং তার থেকে অন্য কিছু অ্যাড করে ঠাকুর একটা একটা বাণী দিয়েছেন, সেটা আমি পড়ছি, সেটা ভালোভাবে শুন মনে রাখবেন, এবং কিভাবে আমাদের জাতি সমান আমরা হতে পারবো, মানে জন্ম জন্মান্তর ধরে এটা যদি আমরা করি, সাধনা করি। এবং আর কয়েকটা কথা বলে দিয়েছেন, সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ঠাকুর বলছেন যে অটুট ইষ্ট প্রাণতার সহিত জ্ঞান বা জানার দিকে ঝোঁক রাখিয়া, অর্থাৎ জ্ঞানাভ্যাস ও বেদাভ্যাস তৎপর হইয়া তপস্যা বা অভীষ্ট লাভে প্রচেষ্টাপরায়ণ হওয়াত মানসিক ও শারীরিক সুচিতার সহিত প্রতি পারিপার্শ্বিকের উপকার প্রচেষ্টা প্রবণ থাকিয়া অন্তরের দ্রোহভাবকে, অর্থাৎ অপকার করার ভাবকে তিরোহিত করে দাও, আর তোমার বিগত দৈনন্দিন কার্যগুলিকে, অর্থাৎ এ যাবৎ যাহা কিছু করিয়াছ, পরপর দৈনিক হিসাবে প্রাত্যহিক পশ্চাদপসরণী চিন্তা দ্বারাই হোক বা যথাসম্ভব সেই কর্ম বা সংস্কারগুলিকে স্মরণে আনিয়া বা সাক্ষাৎকার করিয়া স্মৃতিকে উজ্জ্বল রাখিতে চেষ্টা করো। এই কথাটাকে বলছেন। তো এই ভিতরে কয়েকটা কথা তিনি মানে ইম্পর্টেন্ট দিয়েছেন, যে অটুট ইষ্টপ্রাণতা তা তো আপনারা বুঝলেন, তারপরে বলছেন জ্ঞানাভ্যাস এবং বেদাভ্যাস, মানে জানার ইচ্ছা, নতুন নতুন জিনিস জানতে হবে, ঠাকুরের বইগুলো সব পড়তে হবে, অন্যান্য বহু জিনিস পড়তে হবে এবং জানতে হবে, সেটা বেদাভ্যাস বলে, এবং মানসিক এবং শারীরিক সুচিতা, এটা বোঝাতে কিছু হবে না, আর উপকার প্রবণ প্রচেষ্টা প্রবণ, মানুষের উপকার করার জন্য চেষ্টা করতে হবে, মানুষকে কার প্রতি দ্রোহভাব বা উপকার করার কার প্রতি আমাদের ঘৃণা বা ঈর্ষা এরকম ভাব রাখা উচিত নয়, সকলের প্রতি প্রেম দরকার, ঈশ্বর প্রতি তো প্রেম দরকার, এবং সকলের প্রতি প্রেম দরকার, সকলের মানুষ যখন যে অবস্থায় থাকে, তার আর্থিক অবস্থা বা সামাজিক দুরবস্থা বা অনেক কিছু সমস্যা থাকে, তাকে আমরা যথাসাধ্য মানে অর্থ বাঘ বা বাস্তব কর্মের দ্বারা আমরা উপকার করার জন্য চেষ্টা করবো, সবাইকে আমরা ভালোবাসবো, কারো উপকার করবো না। আর একটা কথা বলছেন, পশ্চাৎ অপসারণী চিন্তা, আমরা যা যা কাজ করছি বা ঘটনা ঘটছে সেগুলো আমি ভুলে যাই, আমাদের স্মৃতিশক্তি অনেক দুর্বল, ভুলে যাই, তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করলাম সন্ধ্যার সময় মনে করতে হবে, পিছনে পিছনে ফিরে কি কি আমরা করলাম, কি কি ঘটনার সম্মুখীন হয়েছি, বা সারা মাস ধরে বা বর্ষ ধরে এরকম একটা রেকর্ড করে লিখে রাখতে রাখা দরকার। আমিও কয়েকদিন হলো লিখছি, আগে একবার লিখছিলাম ফিরে ভুলে গেছিলাম, যাই হোক। তো সেটা এরকম করতে করতে কি আমাদের স্মৃতিশক্তি প্রখর হয়ে যায়, আর জাতির স্মরণটা হচ্ছে একটা স্মৃতিশক্তি, প্রখর স্মৃতিশক্তি, এবং তার দ্বারা পূর্বজন্মের কথাগুলোও মনে পড়ে, জন্মটা আমাদের শরীরটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, কিন্তু আমাদের মনে সব থাকবে, তখন আর দেহত্যাগের কথা মতো মনে হবে না, এবং মনে হবে আমরা অনন্তকাল ধরে বেঁচে আছি। তো ঠাকুর ওটা বলছেন, এবং আগে এটা এইরকম দেখা যায় অনেক 14টা ঘটনা যে আমাদের সদ্য সুশীল দাস সংগ্রহ করে এনেছিলেন, এরকম দেখা যায় অনেক সময় পত্রিকায় বের হয়, এবং তাদের ইয়ে করে দেখা যাচ্ছে তাদের পূর্বজন্ম তারা যে এরকম দ্রোহভাব তাদের ছিল না, এবং প্রেমী ছিলেন, ঈশ্বর ভক্ত, ঈশ্বরের পূজা করতেন, এবং শাস্ত্র পাঠও করতেন, এরকম তাদের ছিল, যার ফলে তারা এরকম স্মৃতিবাহী চেতনা লাভ করেছেন। এবং ঠাকুর আমাদের সামনে যে সুন্দর সাধনার কথা দিয়েছেন, আ ব্রহ্মস্তম পর্যন্ত সব কিছু রেখে গেছেন, কিছুই বাদ দেন নেই। তো তার এই লিটারেচার যা বিভিন্ন বাণী, বিভিন্ন কথা বাজার বলেছেন, সাধনার কথা বলেছেন, এগুলো সব মানব, প্রতিদিন সকাল সন্ধ্যা প্রার্থনা, নাম ধ্যান, সৎসঙ্গে যাওয়া, এবং ঠাকুরকে কেন্দ্র করে সেই তিনি জীবন্ত বৃহস্পতি, তাঁকে কেন্দ্র করে আমরা যদি ঠিক নিষ্ঠার সহিত, এবং তাঁকে একমাত্র তিনি আমাদের জীবনে একমাত্র মানে ইষ্ট এবং দেবতা, এবং এটা যদি সেইরকম ভাবে আমরা চলি তাহলে নিশ্চিত আমরা এটা আমাদের হবে। এবার ঠাকুরের সামনে আমাদের রে আর্চার হাউজারম্যান যে আমেরিকান ভক্ত ছিলেন, তিনি ঠাকুরকে একবার বলছেন যে ঠাকুর জেসাস ক্রাইস্ট একটা কথা বলেছেন যে ওয়ান হু লাভস হিজ ফাদার মোর দ্যান মি ইজ নট ওয়ার্থি অফ মি। ওয়ান বলছেন মানে একজন মানুষ
যে যদি তার বাবাকে আমার থেকে, যিশু খ্রিস্ট বলছেন যে আমাকে যদি তার বাবা, তার বাবাকে যদি আমার থেকে বেশি ভালোবাসে তাহলে সে আমার উপযুক্ত নয়। ওয়ান হু লাভস হিজ মাদার মোর দ্যান মি ইজ নট ওয়ার্থি অফ মি, ওয়ান হু লাভস হিজ মানে ব্রাদার অ্যান্ড সিস্টার ইজ মোর দ্যান মি ইজ নট ওয়ার্থি অফ মি। একজন যদি তার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনকে আমার থেকে বেশি ভালোবাসে তাহলে সে আমার উপযুক্ত নয়। তাই আবার বলছেন তিনি যে যিশু বলছেন যে ওয়ান হু লাভস লাভস মি মোর দেন এনিথিং অ্যান্ড এনি ওয়ান ইন দিস ওয়ার্ল্ড ইজ ওয়ার্থি অফ মি। মানে একজন মানুষ যদি যে কোনো মানুষ এবং যে কোনো জিনিস থেকে আমাকে বেশি ভালোবাসে তাহলে তার সে আমার উপযুক্ত। তাই ঠাকুর বলেছেন যে ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। তখন ঠাকুরকে আমরা সেরকম ভালোবাসতে চেষ্টা করব, তিনি সর্বজ্ঞ এবং পরম প্রেময়। আমরা ভাবি আমাদের মা বাবা আত্মীয় স্বজন আমাকে বহুত ভালোবাসেন, কিন্তু দেখা যায় ঠাকুর যত ভালোবাসেন কেউ ভালোবাসতে পারবেন না, এমনকি আমি নিজেকে যত ভালোবাসি তার থেকেও আমাকে তিনি বেশি ভালোবাসেন। তাই তিনি জীবন্ত ঈশ্বর, জীবন্ত পরম প্রেময়, সর্বত্র বিদ্যমান সর্বজ্ঞ, এবং তাকে অনুসরণ করে সব সময় নিয়ে মাথা নিয়ে আমরা চলবো, আমাদের জীবন ধন্য হয়ে উঠবে, আমাদের পারস্পরিক ভেদভাব সব দূর হবে, আমাদের অজ্ঞানতা দূর হবে, আমাদের যোগ্যতা বাড়বে, আমাদের মেধাশক্তি বাড়বে, আয়ু বাড়বে, এবং এই দুনিয়াটা আবার সেই স্বর্গে রূপান্তরিত হবে। তাই ঠাকুর বলেছেন কলিল লয় অতি নিকটে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় গুরুদাদা। জয় গুরু দাদা, জয় গুরু। আমরা এতক্ষণ ধরে পরম দয়ালের অত্যন্ত ভক্ত মানুষ, শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় প্রবৃত্তদার কাছ থেকে ইষ্ট প্রসঙ্গ শুনলাম। আমরা অনেক অজানা তথ্য তিনি আমাদের সামনে উপস্থাপিত করলেন, এবং এই যে ইষ্ট প্রাণতা নিয়ে তিনি এত সুন্দরভাবে আমাদের সামনে ব্যাখ্যা সহযোগে এবং পরম দয়ালের জীবনীয় ঘটনার মধ্য দিয়ে তা উপস্থাপিত করলেন, আমাদের মন ছুঁয়ে গেল তাঁর এই প্রসঙ্গে। আমরা সমৃদ্ধ হলাম শুধু নয়, পরম দয়ালকে নিয়ে চলার পথে আমরা আরো বেশি উজ্জীবিত হলাম, অনুপ্রাণিত হলাম। জয় গুরু দাদা, আপনি আপনার পরিবারের প্রতি প্রত্যেকের জন্য সৎসঙ্গ বিহার ছাত্রার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমরা জ্ঞাপন করছি। এমনি করে আমাদের মাঝখানে এসে আপনার এই ইষ্ট প্রসঙ্গ করে আমাদেরকে আরো ইষ্ট পথে চলার প্রেরণা যোগাবেন, এই প্রত্যাশা রাখছি। জয় গুরু দাদা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমরা বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম দয়াল পরম প্রেমময়।